নমস্কার বন্ধুরা, বেহালা ফ্লেয়ার ফাউন্ডেশন সোশিও কালচারাল অর্গানাইজেশন এবং রামধনু চলো আঁকি ক্রিয়েটিভ আর্টসের যৌথ সহযোগিতায় পায়ের তলায় সর্ষের এবারের নিবেদন নতুন রূপে নতুন ভিডিও সাথে নিয়ে আমি দেবতোষ আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। হোটেল থেকে নির্দিষ্ট বাস ধরে আমরা এখন নেপালের ভক্তপুরে। আমাদের এবারের গন্তব্য ভক্তপুর দরবার স্কোয়ার। ভক্তপুর দরবার স্কোয়ারে প্রবেশ করার আগে আমাদের চোখে পড়ল একটা ছোটোখাটো মার্কেট, আর সেই মার্কেটে ছিল ঘর সাজাবার বিভিন্ন সরঞ্জাম, বেডশিট, বেড কভার, নানান ধরনের পোশাক আশাক এবং ঘর সাজাবার বিভিন্ন জিনিস। সহযাত্রী বন্ধুরা সবাই তাতেই মেতে উঠলেন কিছুক্ষণের জন্য। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দরবার স্কোয়ারের মূল ফটকের সামনে। ওখান থেকে পাশেই টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে আমরা এবার ভেতরে যাব। চলুন বন্ধুরা, সবাই মিলে ঘুরে দেখি সেই দরবার স্কোয়ার। ভক্তপুর দরবার স্কোয়ার নেপালের ভক্তপুরে অবস্থিত একটি প্রাক্তন রাজপ্রাসাদ কমপ্লেক্স। এটি 14 থেকে 15 শতক পর্যন্ত নেপালের মল্ল রাজাদের এবং 15 থেকে 18 শতকের শেষ পর্যন্ত মানে 1769 সালে রাজ্য জয় না হওয়া পর্যন্ত ভক্তপুরের রাজারাই এই অঞ্চলে রাজপ্রাসাদে বসবাস করতেন। আজ এই স্কোয়ারটি নেপালের প্রত্নতাত্ত্বিক বিভাগ দ্বারা যৌথভাবে পরিচালিত এবং ইউনেস্কো দ্বারা যথাযথভাবে স্বীকৃত। 1934 এবং 2015 সালের ভূমিকম্পে এই স্কোয়ারটি চরমভাবে বিপর্যস্ত হয়। তাকে পৌরসভা যথাযথভাবে মেরামতি করে দর্শনযোগ্য করে তোলার চেষ্টা করে চলেছেন। বহুবার ভূমিকম্পে বিধ্বস্ত হলেও এই দরবার স্কোয়ার তার নিজের গৌরবে গৌরবান্বিত হয়ে রয়েছে। অপূর্ব কারুকাজ, শিল্পশৈলী এবং তার স্থাপত্য দেখে মন ভরে যায়। নেপালে এসে কাঠমান্ডুতে ভক্তপুরের দরবার স্কোয়ার না দেখলে বোধহয় সম্পূর্ণ ট্যুরটাই বৃথা চলে যাবে। তাই আপনাদের সকলকে এখানে আসতেই হবে। বাইরের দিকের রাস্তাটা এবং দরবার স্কোয়ারের ভেতরটা লক্ষ্য করে খানিকক্ষণ বাদেই বুঝতে পারলাম যে বহু ভারতীয় এবং বিদেশি ছবির শুটিংও এখানে হয়েছে। যাই হোক, দরবার স্কোয়ার কিন্তু আসতেই হবে সকলকে। নির্দিষ্ট বাসে উঠে এবারে আমাদের গন্তব্য নাগারকোট, মানে কাঠমান্ডু উপত্যকার কাছে একটি বিখ্যাত দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থানটি ভক্তপুর জেলার সবচেয়ে মনোরম স্থানগুলির মধ্যে একটি। নাগারকোট পৌঁছে নির্দিষ্ট জায়গায় দেখলাম বেশ কিছু ছোটোখাটো স্টল রয়েছে। সেখান থেকে চা খেয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে শুরু করলাম। আর ওপরে উঠে যা দেখলাম তা হলো নাগারকোট ভক্তপুর জেলার সবচেয়ে মনোরম স্থানগুলির মধ্যে অন্যতম। এটি এভারেস্ট পর্বতসহ
নেপালের হিমালয় পর্বতের অন্যান্য চূড়াগুলির জন্যও পরিচিত। নাগারকোট থেকে কাঠমান্ডু উপত্যকার অপরূপ মনোরম দৃশ্য দেখা যায়। এর নৈসর্গিক সৌন্দর্য এতটাই মনোরম যে পর্যটকদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয়। নাগারকোটের নৈসর্গিক শোভা আর এক রাশ অক্সিজেন নিয়ে ফিরলাম আমরা কাঠমান্ডুর নারায়ণা হোটেলে। সন্ধেবেলাটা আড্ডা দিয়ে টুকিটাকি মুখরোচক খাবার খেয়ে আর কফি দিয়ে সান্ধ্যকালীন টিফিন সারলাম। তারপর নিচের মনোহারি দোকান থেকে কিছু উপহার সামগ্রী কিনলাম বন্ধুবান্ধব এবং বাড়ির সবার জন্য। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, কারণ নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছতে হবে তো, তাই জন্য। আর পায়ের তলায় সর্ষে অফিসিয়ালস এই নামে দুটো পেজ রয়েছে, ফেসবুক এবং ইনস্টাগ্রামে। পেজগুলোকে চটপট শেয়ার, লাইক আর ফলো করে ফেলুন। এবার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সঙ্গে রাখবেন পায়ের তলায় সর্ষে। ধন্যবাদ।